হ্যালো বন্ধুরা, আজকে আমরা ঘুরতে চলে আসলাম চট্টগ্রাম বাঁশখালী ৭ নং সরলী ইউনিয়নে। এখানে আমরা ঘুরতে আসতে দেখি টমেটোর চাষ। এখানের মানুষ অনেক সুন্দর করে টমেটোর চাষ করে, দেখতে অনেক সুন্দর। পরিবেশটা মনোরম পরিবেশ। তো দেখতে আমার ভালো লেগেছে বিদায় আমি আপনাদের সামনে এটা ভিডিও ধারণ করে আপনাদেরকে দেখার সুযোগ করে দিয়েছি। আসলে আমি এই খেতে এসে আমার বুকটা ভরে গিয়েছে। তো আপনাদেরকেও আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা এসে এই টমেটো গাছগুলোকে দেখে যাবেন। দেখতে অনেক অসাধারণ, মাশাআল্লাহ। কত সুন্দর সারি করে টমেটো চাষ করেছেন ওরা।